আমরা জানবো আজকে কিভাবে বস প্যাডেলের ব্যাটারি রিপ্লেস করতে হয়। আমার হাতে একটা বসের MT2 আছে, প্যাডেল বা স্টম্প বলি আমরা। এর মধ্যে একটা 9 ভোল্টের ব্যাটারি সাপোর্ট করে। অর্থাৎ আপনি কখনো যদি চান অ্যাডাপ্টার, বিদ্যুতের লাইন সংযোগ ছাড়াই, অ্যাডাপ্টার ছাড়াই কখনো যদি আপনি এরকম ফ্রিলি বাজাতে চান, সেক্ষেত্রে 9 ভোল্ট ব্যাটারি সাপোর্ট করে। এর ভিতরে 9 ভোল্ট ব্যাটারি আছে। তো যদি 9 ভোল্ট ব্যাটারি কেউ ইউজ করেন, সেটা চার্জ শেষ হবে, রিপ্লেস করার দরকার হবে। সেটা কিভাবে করতে হবে সেটা আমরা দেখব। প্রথমত এই ফুট সুইচটাকে চেপে ধরতে হবে। এই ফুট সুইচটাকে চেপে ধরলে এই যে এখানে একটা স্ক্রু আছে, এটাকে ঘোরাবেন। ঘোরানোর পরে এই ঢাকনাটা উঠে যাবে, এই যে উঠে গেল। অর্থাৎ এই স্ক্রুটা এইখানে টাইট করলে, ঘোরালে ঢুকে লকটা হয়, লুজ করলে খুলে যায়। খুলে গেলে এই ঢাকনাটা চলে আসে। এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি 9 ভোল্টের একটা ব্যাটারি আছে। এটা একটু সাবধানে করবেন। আমার মনে হয় এই জায়গাটা আরেকটু ভালো সিস্টেম থাকা উচিত ছিল। এই এখান থেকে বের করে এনে এই জায়গা থেকে খুলবেন। এই জায়গাটায় আমার কাছে মনে হয় আরেকটু সহজ উপায় থাকা উচিত ছিল, কারণ এই জায়গাটা যদি কখনো ছিঁড়ে টিড়ে যায়, ঝামেলা না। আরো বেটার কিছু অপশন থাকা উচিত ছিল। এই খুলে ফেললাম। খুলে আমি জাস্ট দেখানোর জন্য, আমার ব্যাটারি ভালো, আমার এটা রিচার্জেবল ব্যাটারি। খুলে আবার যেই ব্যাটারিটা আপনারা লাগাবেন সেটা দেখে নেবেন, নেগেটিভ পজিটিভ ছাড়া এখানে কানেক্ট করতেও পারবেন না। এখানে অপশনগুলো এরকম আছে। এই যে এখানে যেটা বড় সেটার এখানে যাবে ছোটোটা, আর ছোটোটার মধ্যে লাগবে বড়টা। জাস্ট প্রেস করবেন। এই লেগে গেলে পরে আবার এটাকে যেভাবে খুলে নিয়ে আসছেন সেভাবে ভিতরে ঢুকিয়ে দিলেন। এই একটু কেয়ারফুলি করতে হবে। এখানে এই তারটা দেখা গেছে স্প্রিংটার কাজ মূলত এটাকে উঠানো। স্প্রিংয়ের মধ্যে যেন না লেগে যায়, ঢুকে না যায়, প্লাস এই যে সুইচটার মাধ্যমে কাজটা হয় সেটার মধ্যে যেন না লাগে। তারটাকে আমরা সেভ রাখার চেষ্টা করব। এটা মনে হয় ওইখানেই চলে যায়। যাই হোক, এই আবার চাপ দিয়ে আবার এটাকে স্ক্রু লাগাই দিলে হয়ে গেল। ব্যাস। তারপরে আপনার ইনপুটে যদি একটা কেবল লাগানোর পরে যদি এটা এই যে জ্বলে উঠবে, তার মানে ব্যাটারি চার্জ আছে বা কাজ করতেছে। এই ধন্যবাদ সবাইকে।